Hey everyone. Yes, look, guys. Wow. দেখো অনেকগুলো ডার্টি টয়, দেখো কাদা মাখা, একেবারে একেবারে ময়লা হয়ে আছে। আমি এগুলিকে আজকে গাইস এই যে দেখো আজকের কালেক্টিং বাস্কেট, এটার মধ্যে কালেক্ট করে দেন তোমাদেরকে ক্লিন করে দেখাবো গাইস। দেখো অনেকগুলো ভেহিকল, সাথে কিন্তু একটা গান দেখা যাচ্ছে গাইস। দেখো ও গাইস, সারপ্রাইজিং, আসলেই সারপ্রাইজিং গাইস। দেখো গাইস, ওয়াও, অনেক ভেহিকল গাইস। আর এর সাথে আবার দেখা যাচ্ছে একটা গান, দেখতে পাচ্ছ গাইস। তো আমরা কালেক্টিং বাকেটে বা বাস্কেটের মধ্যে রাখার চেষ্টা করি। ফার্স্টে এই ভেহিকলটা রাখি। আমরা কিন্তু গাইস এগুলিকে ক্লিন করে তোমাদেরকে দেখাবো গাইস। একেবারেই কিন্তু ডার্টি, মাঠযুক্ত ভেহিকলগুলো। কাদা মাখাটায় ক্লিন করতে অনেক ভালো লাগে গাইস, বিশেষ করে সেগুলি তোমাদের সাথে শেয়ার করতে আমার অনেক ভালো লাগে। আর একটু কাদা মেখে নিচ্ছি। আর ফাইনালি হচ্ছে গানটা। তো দেখতে দেখতে দেখেছো গাইস, বাস্কেটটা কিন্তু ফুল হয়ে গেল। আমরা এখন এগুলিকে নিয়ে ক্লিনিং স্পটের দিকে চলে যাচ্ছি। তো গাইস আমি কিন্তু একেবারে ক্লিনিং স্পটে চলে এসেছি। দেখো, ইয়েস, ও হো, এই ফার্ম হাউসে গাইস, এই ফিশ ফার্মারটার মধ্যে আজকে আমি ভেহিকলগুলো ক্লিন করব আর তোমাদেরকে দেখাবো গাইস। তো জায়গাটা কিন্তু একটু ব্যাকওয়ার্ড, আমি যাচ্ছি ভেহিকলগুলো নিয়ে। দেখো জি, কিন্তু এখানে প্লেসটা কিন্তু খুবই ব্যাকওয়ার্ড একটি জায়গা। এখানে ক্লিন করাটা টাফ হয়ে যাবে গাইস। আমরা ওই দিকটাতে চলে যাই। তো ক্লিন করা শুরু করি গাইস। ফার্স্ট ভেহিকলটা কিন্তু ক্লিন হয়ে গেল। দেখো, ওয়াও, একটি কাভার ভ্যান, অসাধারণ একটি কাভার ভ্যান গাইস। সিএনজি অটো রিক্সা। ওয়াও, এক্সকেভেটর গাইস। Wow, police car, guys. Wow. Mixer truck, construction mixer truck, guys. দেখো গাইস, গানটা খুবই সুন্দর একটি টয় গান। দেখো, ওয়াও,
আরও কিছু ভেহিকল আছে এখানে, কন্টেইনার ট্রাক, হেলিকপ্টার গাইস, দেখো রেড হেলিকপ্টার। ওয়াও, ওয়াটারিং কার গাইস, ট্যাঙ্ক ট্রাক দেখো, 8 হুইলার একটি ট্যাঙ্ক ট্রাক গাইস। আর্মি মিসাইল ক্যারিয়ার ট্রাক, ক্রেন ট্রাক, রেসিং কার গাইস, ওয়াও। ক্রেন ট্রাক, অসাধারণ ক্রেন ট্রাক। তো লাস্ট দুইটা ভেহিকেল রয়েছে, পুলিশ কন্টেইনার ট্রাক, আর যে ভেহিকেলগুলো রয়েছে দেখো, একটি হচ্ছে পুলিশ বাইক, আরেকটি হচ্ছে স্কুল বাস। তো বাস্কেটটা কিন্তু একেবারেই কিন্তু খালি হয়ে গেল। আমরা এখন ক্লিন করা ভেহিকলগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো গাইস, যেগুলি আমরা ক্লিন করেছি। আই হোপ তোমরা ভিডিওটা এনজয় করেছো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর বেশি বেশি আমাদেরকে সাপোর্ট করে যাবে গাইস। তো দেখো গাইস, বাস্কেটটা কিন্তু একেবারে ফুল হয়ে গেল, সব ক্লিন করে ফেললাম। তো আজকে যেতে হচ্ছে আমার। আই হোপ পরবর্তী ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আসবো। এই পর্যন্ত তোমরা ভালো থাকবে গাইস। খোদা হাফেজ।